বিড়াল সময়ে আপনাকে স্বাগতম। আজ সকালে শহরের মাছপাড়া থেকে চুরি হয়েছে একটি ইলিশ মাছ। মাছটি রাখা ছিল মোটা মামার ফ্রিজে। সকালে উঠে তিনি দেখেন ফ্রিজ খালি, পড়ে আছে শুধু মাছের কাঁটা। সন্দেহ করা হচ্ছে পাড়ার কানামিয়া বিড়ালকে, যাকে গত রাতে ছাদের ধারে ঘুরতে দেখা গেছে। তবে কানামিয়া বলেছে, আমি শুধু গন্ধ নিছিলাম, খাই নাই। এই ঘটনায় এলাকাবাসীর মধ্যে চরম উদ্বেগ। তদন্ত চলছে। মাছের সন্ধানে রওনা হয়েছেন দারোগা দাড়ি বিড়াল। আমি আকু, বিড়াল সময়। সাবধান থাকুন, মাছ আগলে রাখুন। ম্যাও।